আমরা এখন রোটাঙ্গে আমি রোটাঙ্গে আছি তো রোটাঙ্গে তো লোটাং না লোটাং না কি শিশু শিশু না শিশু না শিশু তাহলে কি কিছুটা হবে লুক এট দ্য ভিউ হ্যালো গাইস ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ব্লগ। তো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের মানালি ব্লগ। তো মানালিতে তোমরা জানোই নিশ্চয়ই যে অবস্থা কীরকম এখন। হিমাচল প্রদেশ পুরো বন্যায় বয়ে গেছে। তো এখন তো এইসব রাস্তা সবই মনে হয় ধসে গেছে ম্যাক্সিমাম। তো আমরা বন্যার আগেই গিয়েছিলাম এপ্রিলে, তো এই ভিডিওটা তখনকারই তোমাদের জন্য এখন আমরা নিয়ে এসেছি। তো দেখো তার সৌন্দর্য, কত সুন্দর অপরূপ দৃশ্য। তো আমরা মানালি পৌঁছে গেছি, আর এটা হচ্ছে আমাদের মানালির হোটেল। এই হোটেলটায় আমরা মানালিতে ছিলাম। আমাদের হোটেলের নাম হচ্ছে হিমালয়ান কটেজ। দেখো আমরা কিন্তু অনেক প্রমোট করে দিই, পে না করলেও আমাদেরকে আমরা মোটামুটি কিছু কিছু জায়গা প্রমোট করে দিই। তো আমাদের ব্যালকনি দিয়ে ভিউটা জাস্ট দেখো, অসাধারণ। ওই যে দূরে বরফ দেখা যাচ্ছে, ওই যে বরফ। আমরা এখান থেকে বুঝতে পারছি ঝর্ণাটা পড়ছে। ভিডিওতে কতটা বোঝা যাবে জানি না, বাট এখান দিয়ে ভালোই বোঝা যাচ্ছে। ব্যাপক ভিউ। আস্তে আস্তে ঘুরে দিকটা, আস্তে আস্তে ঘুরে আসবে। এটা আমাদের রুমটা দেখো, এটা আমাদের রুম গাইস। আমরা ওই ভিউটা এই জানলা দিয়ে দেখতে পাচ্ছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি মানালি সাইট সিন করতে। আমরা চলেছি কক্সরে, আর এটা হচ্ছে কক্সর যাওয়ার রাস্তা। কক্সর যাওয়ার রাস্তায় আমরা জামা ভাড়া নিই এবং জুতো ভাড়া নিই। আমাদের এখানে জুতো আর জামা মিলিয়ে 250 টাকা পড়েছিল। এটা কিন্তু গভর্নমেন্ট রেট, ওদের ধরে বাঁধা রাখা একটা রেট, এর বেশি কিন্তু ওরা নেবে না। কিন্তু আমাদের কাশ্মীরে 400 টাকা পড়েছিল জুতো আর কোট মিলিয়ে। আমরা এখন অটল টানেলের দিকে এগিয়ে চলেছি। অটল টানেল হয়ে যাওয়ার ফলে শিশু আর মানালির রাস্তা মানে খুব সহজ হয়ে গেছে। জাস্ট একটা টানেলের মধ্যে দিয়ে গেলেই পৌঁছে যাওয়া যায়। আমি আগে শুনেছি যে আগে যাওয়াটা দুর্গম ছিল, কিন্তু এই টানেলটা হয়ে অনেক সুবিধা হয়েছে। আমরা এখন অটল টানেলের মধ্যে আছি। অটল টানেলে ঢোকার আগে এক দৃশ্য আর ঢোকার পর আর এক দৃশ্য। জাস্ট লুক এট দ্য ভিউ গাইস, জাস্ট লুক এট দ্য ভিউ।
ইচ্ছা খুব ছিল। তো আমরা সবাই মিলে রিকোয়েস্ট করাতে তো ড্রাইভার আমাদের কক্সরে নিয়ে যায়, বলে যে কক্সরে তোমরা বরফ পাবেই পাবে। কারণ কি বরফে লুটোপুটি করে পাহাড়ে এসে মজা না করলে কি মজা করলাম আর কি বা মানালি এলাম। দেখতে দেখতে আমরা কক্সরের কাছাকাছি এসে গেছি আর কক্সর পৌঁছেও গেছি, গাড়ি সব স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। আর এই হলো কক্সর, এখানে এই যে কক্সর ব্রিজ, এইটাকে ক্রস করে এই পার্টটা হচ্ছে কক্সর। আর ভিউ দেখো। কোনটা? দারুণ লাগছে। এই জায়গা দিবা না। তো কেমন লাগছে এই পাহাড়ে ম্যাগি খেয়ে? পাহাড়ে ম্যাগি খাবার মজাই আলাদা। এই ম্যাগিটা কটা খায়? 12 টাকা করে প্যাকেট, এই 12 টাকার ম্যাগিটা এখানে হচ্ছে 7 টাকা, তাও তো কম। কেমন লাগছে বিপ্লবদা ম্যাগি খেয়ে এখানে? ম্যাগির একটা অদ্ভুত গল্প আছে, আমি যে বললাম 60 টাকাও কম, কারণ কি আমরা মানে পাহাড়ে 100 টাকারও ম্যাগি খেয়েছি, কিন্তু আমরা সব থেকে হায়েস্ট ছিল আমাদের মানে গুলমার্গে ফেজ 2-এ, মানে 2 প্যাকেট ম্যাগি ওরা সবজি টবজি দিয়ে বানিয়ে দেবে, সেটা ওরা নেবে 250 টাকা। মানে ভাবা যায়, মানে ওই ম্যাগি তো পেটের কোথাও যাবেও না। তো গাইজ এখন আমরা আছি কক্সরে। কক্সরের হচ্ছে সিন হচ্ছে এই, আর এই হচ্ছে আমাদের হরিয়ালি কাবাব। এর আগে ওকে একটা ড্রেস দিয়েছিল, শরীরের তুলনায় ড্রেসটা বড় হয়ে গেছিল লম্বায়। তো আমাকে ড্রাইভার ভাইয়া ডেকে নিয়ে গিয়ে এই ড্রেসটা চেঞ্জ করিয়েছে। হাঁপিয়ে গেছি আর উঠতে পারছি না। আর এই হচ্ছে আমাদের বিপ্লব ভাই, যে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া সমস্ত কিছুর ব্যবস্থা ঠিক করছে। তো আমরা বরফে খেলে ধুলে খুব ক্লান্ত হয়ে গেছি, সবাই জুতো মোজা খুলে দিয়েছে, এদের তো জুতোর মধ্যে মোজার মধ্যে বরফ ঢুকে পুরো ভিজে গিয়ে একাকার অবস্থা। আমি এই বয়ে আসা নদীর সামনে দাঁড়িয়ে পোজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাকে না তুলে ইনি ওয়েদার তুলতেই ব্যস্ত, কি করব আর।
আর দেখতে দেখতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি তো সেমনি সেমনি বৃষ্টি নয়, হচ্ছে শিলা বৃষ্টি, এরকম বড় বড় বরফের চাই পড়ছিল। তো আমরা এখন রওনা দিয়েছি শিশুর উদ্দেশ্যে। শিশু গিয়ে পৌঁছাতে পারবো কি, কতটা ঘুরতে পারবো জানি না, মানে এতটাই জোরে বৃষ্টি পড়ছে আর শিলা বৃষ্টি পড়ছে, তো নেবে কতটা ঘুরতে পারবো সেই নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। অনেক বেলাও হয়েছে আর খিদেও পেয়ে গেছে, হয়তো শিশু গিয়েই আমরা কিছু খেয়ে নেবো। আর শিশু যাওয়ার রাস্তাটা তোমরা দেখো কত সুন্দর অপরূপ, মানে চারিদিকে গাছগুলো জাস্ট দেখো কি সুন্দর রাস্তা। बोलबे तो जा सिमरन जा, जी ले अपनी जिंदगी। গাইস দিস ইজ শিশু। তো তোমরা যদি গরমকালে আসো শিশুতে এরকম দেখতে পাবে, স্নো পাবে না, স্নো ওই ওপরেই পাবে। এরকম উপরেই, হ্যাঁ এরকম উপরেই পাওয়া যাবে শুধু স্নোটা। এখানে শিশুতে স্নো পাবে না। শিশু পেছনেই হচ্ছে তোমাদের হেলিপ্যাডটা, পেছনটা দেখা, এখানেই হেলিকপ্টার নামবে শিশু। অ্যান্ড এই ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন, পিছনের ভিউটা জাস্ট অসাম। মানে এই যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা আপনারা হয়তো, হ্যাঁ জিপ লাইনিং হচ্ছে, এটা হয়তো সকালের দিকে হয়তো আসলে, মানে সকাল বলছি কি, মানে যেটা শীতের সময় আসে তো পুরো বরফে ঢাকা পাবেন, বাট এই সুন্দর দৃশ্যটা দেখা যাবে না। আর এই গরমের সময় আমরা যে টাইমে এসেছি এপ্রিল, এটা হলো পারফেক্ট টাইম। এখন কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে। আমরা কক্সলে ছিলাম, ওখানে বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি হচ্ছিল, বাট এখানে নরমাল বৃষ্টি পড়ছে। বাট ভালোই ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। ইনি এখন নিনজা টাইটেলের ড্রেস পরে আছে বলে না বুঝতে পারছেন না, না ওই জন্য। অ্যান্ড এইটা যেটা আছে, this is a view of the line. Just look at the view. জিপ লাইন পয়েন্ট, মানে এখান থেকে নিয়ে যাচ্ছে আবার নিয়েও আসছে, তাই তো ফিরত? না না, এখানে কি ছেড়ে দেবো? হ্যাঁ ওই তো এখান থেকে যাচ্ছে আর ফিরতও আসছে। ওই জন্য তো বললে এখানে সেই কত মিটার থাকে না, কত মিটার বললো তো 1.5 কিলোমিটার বললো। 750 কিন্তু 1.5 কিলোমিটার। কি জানি। तेरे दिल में थोड़ी खाली सी जगह थी, उफ तूने आके दिल को आहे में जगह दे, कुछ कहना है आया बिन भूला है मेहमान, उफ मेरे दिल में थोड़ी खाली सी जगह, हमको ना खबर कब कैसे आया वो ओ, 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 दिल से क्या फरमाया वो ओ, ओ। আমার পাগলাপনার রিল করা হয়ে গেছে। তো ওখানে ফোনে টাওয়ার ছিল না, তাই মুখে গিয়ে গিয়ে গান গিয়ে রিলস বানাচ্ছিলাম। আর শিশু আমরা সেরকম কিছু বৃষ্টির জন্য ঘুরতে পারিনি, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। আর আমরা এখন রওনা দিয়েছি মানালির উদ্দেশ্যে। তো হোটেলে পৌঁছাবো, পৌঁছে রেস্ট নেওয়া যাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো 5 ফোরন ব্লগসকে। আর এভাবেই থেকো আমাদের পাশে, আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসবো, বাই। এই গানটা ধরে নাও, কাম ডাউন, কাম ডাউন। Baby calm down, calm down.